এই নিয়ে অভাগের জন্য গোপাকে গ্রামের লোকেদের হাতে কতবার মার খেতে হলো বলো? দিদির কোনো দোষ নেই মা, আমি দিদিকে বলেছিলাম পেয়ারা খাবো। তুই চুপ কর, ওর সঙ্গে থেকে থেকে তুইও শেষকালে একটা চোর তৈরি হবি। না না, আজ আমি কোনো কথা শুনবো না। ওই হতভাগীর জন্য তুমি জ্বরে বাস করে কুবিরের সঙ্গে বিবাদ করছো। ওর ক্ষতি করতে না পারুক, সেক্রেটারি বাবু তো তোমার ক্ষতি করতে পারে। নতুন করে উনি আমার কি ক্ষতি করবেন? ক্ষতি যা করা তা তো উনি করেই দিয়েছেন। ওর কথা মতোই তো আমি তোমাকে বিয়ে করেছি। কি বললে তুমি? আমাকে বিয়ে করে তোমার কোন ক্ষতিটা হয়েছে শুনি? ছোট বউ, আমি মাস্টার, ছাত্রদের অঙ্ক শেখাই। জীবনে ক্ষতিটা যদি লাভ ক্ষতির অঙ্কের মতো খাতায় কষে বোঝানো যেত, তাহলে এখনই আমি তোমাকে বুঝিয়ে দিতে পারতাম যে তুমি আমার জীবনে কত বড় ক্ষতি করেছো। ঠিক আছে, আমি যদি তোমার জীবনের ক্ষতি করে থাকি, তাহলে আমি আমার মেয়ের মাথায় হাত রেখে দিব্যি করছি, কাল ভোরে ওকে নিয়ে আমার দাদার কাছে চলে যাব। না ছোট মা, আমার জন্য তুমি খবরদার পোড়ার মুখে আমাকে তুই মা বলে ডাকবি না। আমি বলছি ডাকবি না। তোর মতো মেয়ের মা হবার যোগ্যতা তো ছোট ভাই নেই। ওকে মা বলে ডেকে তুই তোর মরা মায়ের আত্মাকে কষ্ট দিস না। কি কি বললে তুমি? তোমাকে কোনোদিন মা বলে ডাকবো। তুমি শুধু তোমার দিব্যিটা ফিরিয়ে নাও, গোপার মাথায় হাত রেখে বলো বাবাকে ছেড়ে তুমি কোনোদিন যাবে না। আমার মেয়ের মাথায় হাত রেখে যে দিব্যি আমি কেটেছি, তা আমি ফিরিয়ে নিতে পারি যদি তুই তোর বাবার মাথায় হাত রেখে একটা দিব্যি কাটিস। বলো কি দিব্যি কাটতে হবে? আমি কাটবো। আগে গিয়ে বাবার মাথায় হাত দে। না না, আমার মাথায় হাত দিয়ে তোমার কথা মতো ও কোনো দিব্যি কাটবে না। তার মানে তুমি চাইছো গোপাকে নিয়ে কালে আমি এখান থেকে চলে যাই? ওকে আমি দিব্যি কাটতে দেব না। তাহলে যদি তোমার মনে হয় তোমার চলে যাওয়া উচিত, তুমি চলে যেতে পারো। না, মা যাবে না, আমি দিব্যি কাটবো। না না বাবা, ছোট মা তো জানি যার মাথায় হাত দিয়ে দিব্যি কাটবো সে দিব্যি রাখতে না পারলে ক্ষতিটা তারই হবে। ছোট মা নিশ্চয় এমন কোনো দিব্যি কাটতে বলবে না যাতে তোমার কোনো ক্ষতি হয়। বলো কি দিব্যি কাটতে হবে? বাবার মাথায় হাত রেখে আমি যে দিব্যি কাটবো, পৃথিবী টলে গেলে সে দিব্যি আমার টলবে না। যা তোর বাবার মাথায় হাত রেখে বল, আমার গোপার মঙ্গলের জন্যে, আমার স্বামীর মঙ্গলের জন্যে, আমার সংসারের মঙ্গলের জন্যে কাল ভোরে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে তুই চিরদিনের মতন এই গ্রাম ছেড়ে চলে যাবি। দিব্যি তুই কাটিস না দিদি, এ দিব্যি তুই কাটিস না। ছোট মা, আমি তোমায় কথা দিলাম কাল সূর্য ওঠার পর এই গায়ে কেউ কোনোদিনও আমাকে আর দেখবে না, কোনোদিনও আমাকে আর দেখবে না। অভাগীকে দেখেছো? না মাস্টার, ওদিকে দেখুন একবার।